আমার নাম শুভদীপ মজুমদার। আজকে এসেছি সোনারপুর কম্পের জন্য। আমি এসেছি বিদ্যাধরপুর থেকে। এখানে এসে আমি দাদাদের একটা সব থেকে কম প্রাইজের একটা সেট আপ নিলাম, যেটার দাম ছিল 5,500 টাকা। আমি এখানে র্যাম আর প্রসেসরটাকে বাড়িয়েছি, মনিটরটাকেও বাড়িয়েছি। মনিটরটা ছিল 15 ইঞ্চি, যেটাকে আমি বাড়িয়ে 22 ইঞ্চি করেছি। এবং এসএসডিটা 128 জিবি ছিল, যেখানে আমি 256 জিবি করেছি। করে আমার টোটাল বিল হয়েছে 8,500 টাকা। ধন্যবাদ।